এই কম্পিউটারটি নেওয়া হয়েছে গেমিং ফ্রিল্যান্সিং করার জন্য। ব্যবহার করা হয়েছে Ryzen 9 9900X প্রসেসরটি, ব্যবহার করা হয়েছে MSI B650M গেমিং প্লাস ওয়াইফাই মাদারবোর্ডটি, সিপিইউ কুলার হিসেবে থাকছে RTX 360 লিকুইড কুলার, র‍্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে Kingston Fury 16GB 6800 MHz DDR5 এর র‍্যাম, TIM 512GB PCIe Gen 4 M.2 NVMe SSD থাকছে, পাওয়ার সাপ্লাই হিসেবে থাকছে Antec 850W 80+ গোল্ড সার্টিফাইড পাওয়ার সাপ্লাই, গ্রাফিক্স কার্ড হিসেবে ব্যবহার করা হয়েছে Gigabyte GeForce RTX 3050 গেমিং গ্রাফিক্স কার্ডটি, কেসিং হিসেবে থাকছে Valotop V3 মডেলের কেসিং। পিসিটার লুকসটা এতটাই সুন্দর হয়েছে যে আপনাদের ডেস্কে সেই মানাবে।